প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে বরাবর মতো ইংরেজি উচ্চারণ শিক্ষা কোর্সের 14তম লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকের লেকচারে মূলত এইচের যে উচ্চারণ, সেই উচ্চারণগুলো নিয়ে আলোচনা করব। শুরুতে আমি বলতে চাই যে এসের উচ্চারণ আমরা সাধারণত দন্তাস্ব, পাদস্ব এবং বর্গীয় জ এই তিন ধরনের উচ্চারণ পেয়ে থাকি। তাই কখন এস সমান দন্তাস্ব বা স হয় সেই বিষয়টা আমি সর্বপ্রথম ক্লিয়ার করে দেব। সাধারণত শব্দের শুরুতে এস থাকলে উচ্চারণ দন্তাস্ব হয়। যেমন সিট, সেট, স্যাট, শিপ, স্মল, স্যাড, স্কিপ। এগুলো প্রত্যেকটাতে ওয়ার্ডের শুরুতে কিন্তু এস আছে এবং প্রত্যেকটা ওয়ার্ডের উচ্চারণ কিন্তু এখানে দন্তাস্ব। তাই শব্দের শুরুতে এস থাকলে সেই এস এর উচ্চারণ হয় দন্তাস্ব। এবং দ্বিতীয়ত শব্দের শেষে এফ, পি, পিকে, পি, ই, কে, ই, টি থাকলে এস এর উচ্চারণ দন্তাস্ব হয়। যেমন রোগস, হোপস, টিপস, জোকস, কাইটস। এই যে প্রত্যেকটা দেখো, যেখানে এস এর পরে এফ এর পরে এস আছে, পি ই এর পরে এস আছে, টি ই এর পরে এস আছে, পি এর পরে এস আছে, কে ই এর পরে এস আছে। তাই এই সকল এস এর উচ্চারণ হবে সবসময় দন্তাস্ব। যেমন রোপস, হোপস, কাইটস, টিপস, জোকস এই ধরনের উচ্চারণ। এবং শব্দে যদি ডবল এস থাকে এবং এই ডবল এস এর আগে ভাওয়েল থাকলে দন্তাস্ব উচ্চারিত হয়। তাইলে বলা হচ্ছে কি, ওয়ার্ডে যদি ডাবল এস থাকে এবং ডাবল এস এর আগে ভাওয়েল যদি থাকে, ভাওয়েল বলতে আমরা এ, ই, আই, ও, ইউ এই লেটারগুলো থাকে ডবল এস এর আগে, তাইলে সেই ডবল এস এর উচ্চারণটাও হবে দন্তাস্ব। যেমন সেশন, এই যে ডবল এস আছে এখানে দন্তাস্ব উচ্চারণ হচ্ছে সেশন। টস, টি ও ডবল এস, এই যে ডবল এস এর আগে একটা ভাওয়েল আছে। যেমন মিস, এম আই ডবল এস, মিস। ডিসকাস, ডিসকাস, এই যে এই ডবল এস এর উচ্চারণ সব হচ্ছে। তাইলে আমরা সাধারণত প্রত্যেকটা ওয়ার্ডে যখন দেখব যে শুরুতে এস আছে তখন এস এর উচ্চারণ টি হবে, এস এর উচ্চারণ দন্তাস্ব হবে। শব্দের শেষে যদি এ, পি, কে, টি থাকে তাহলে এস এর উচ্চারণ হয় দন্তাস্ব। যেমন রোপস, হোপস, কাইটস, টিপস, জোকস। আবার এস এর ডবল এস থাকলে সেই ডবল এস এর উচ্চারণটাও হবে দন্তেশ্বর মতো, যেমন সেশন, টস,
মেজ ডিসকাস। এবং এই ডবল এস গুলোর আগে সবসময় একটা করে যদি ভাওয়েল থাকে তাহলে এই ডবল এস গুলোর উচ্চারণ সবসময় কি হয়, দন্তেশ হয়। প্রিয় শিক্ষার্থী, আজকে এই 14তম লেকচারে এস এর যে 3 ধরনের উচ্চারণ হয় তার মধ্যে আমি আজকে এস এর উচ্চারণ দন্তেশ হয় বা স হয় সেই বিষয়ে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে আমি দন্তেশ হয় কখন, বর্গীয় জ হয় কখন, এই বিষয়ে ইনশাআল্লাহ তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।